শিলাইদহ ভাবে আপনি ওদের, জোড়াসাঁকো ভাবে আপনি এদের, বিশ্বভারতী ভেবেছিল আপনি জর্জ বিশ্বাসের নন, আপনি তাদের। রবীন্দ্রনাথ, আপনি আসলে কার? যুদ্ধের সময় ট্রেঞ্চের মধ্যে শেষ নিঃশ্বাস নেওয়ার আগে এক তরুণ কবি ভেবেছিল আপনি তার। বক্তৃতার মাঝে আপনি যখন হঠাৎ মাথা উঁচু করে দাঁড়ান, তখন এক মুহূর্তের জন্য হলেও মন্ত্রী ভাবেন আপনি তার। নতুন বৌঠান কি কোনোদিনও ভেবেছিলেন আপনি তার? রানু, রবীন্দ্রনাথ, আপনি যে ঠিক কার সে প্রশ্নের উত্তর বাঙালি আজও পায়নি। দাদুমশাই ভাবেন আপনি গোড়ার রচয়িতা, আপনি তার। বাবা ভাবেন আপনি বানিয়েছেন শ্রীনিকেতন, আপনি তার। মা ভাবেন আপনার সুরেই বেজে উঠেছে ওর বীণা, আপনি তার। ভীরু কিশোরী, যে মুখ ফুটে বলতে পারেনি, শুধু চিরকুটে লিখে রেখেছে, হাতখানি ওই বাড়িয়ে আনো, দাও গো আমার হাতে, ধরবো তারে, ভরবো তারে, রাখবো তারে সাথে, সে মনে করে আপনি তার। আর কফি হাউসে টেবিল চাপড়ে রাগী তরুণ ঘোষণা করে আপনি আসলে মাত্রা বৃত্তের। যতজন বাঙালি ততজন রবীন্দ্রনাথ। শুধু একদিন শিলাইদহের রবীন্দ্রনাথ আর জোড়াসাঁকোর রবীন্দ্রনাথের, বিশ্বভারতীর রবীন্দ্রনাথ আর জর্জ বিশ্বাসের রবীন্দ্রনাথের, দাদামশাইয়ের রবীন্দ্রনাথ আর বাবার রবীন্দ্রনাথের, আওয়েনের রবীন্দ্রনাথ আর মায়ের রবীন্দ্রনাথের, ভীরু কিশোরীর রবীন্দ্রনাথ আর রাগীর তরুণীর রবীন্দ্রনাথের দেখা হয়ে যায় সেদিন 25শে বৈশাখ। বাস্তব ঘটনাগুলি গুরুদেব রবীন্দ্রনাথের মনে যেভাবে প্রতিফলিত হতো তার প্রকাশ দেখা গেছে রবীন্দ্রনাথের অনেক গান ও কবিতায়। আজ এই অনুষ্ঠান সেই রকমই কিছু গান পরিবেশন করার একটা প্রচেষ্টা মাত্র। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নিশা মেঘে মেশা প্রভাত আকাশ। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নিশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন কাটায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল ওরে গৃহবাসী। আমি প্রথম ভট্টাচার্য রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৌকো যাত্রা কবিতাটি আবৃত্তি করব। মধুমাঝির ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগে না তো, বেজায় বেজায় করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা দাঁড় আটি। পাল তুলে দি 4টে 5টা 6টা,
মিথ্যে ঘুরে বেড়াই না কপাটে। আমি কেবল যাব একটিবার 7 সমুদ্র 13 নদী পার। তখন তুমি কেঁদো না মা, যেন বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমার যাচ্ছি না চলে রামের মতন 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনা মানিক বয়ে। অশোককে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা 3 জনে। আমি কেবল যাব একটিবার 7 সমুদ্র 13 নদী পার। ভোরের বেলা দেব নৌকো ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরকুর্নির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে বসে। আমি কেবল যাব একটিবার 7 সমুদ্র 13 নদী পার। নমস্কার। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুষ্টু। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। মৃত্যুত্বের কালো নীলু, ভারী ঠান্ডা কবাই। জ্যোতিষ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো। তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো। মাখন বাবুর 2টি ছেলে, দুষ্টু তো নয় কেউ। গেটে তাদের কুকুর বাঁধা, করতেছে ঘেউ ঘেউ। 5 কড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্ত পাড়ার গবাই। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনি নে কখনোই। জামা কাপড় যেন আমার সাপ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যাই ভিজে। দুষ্টুপনা আরো আছে
বাবা আমার চেয়ে ভালো? সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু বলেন না কো। খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো। নমস্কার। দীনু ঠাকুরের পোষা হরিণটি যখন পালিয়ে যায়, রবীন্দ্রনাথ গান লিখলেন, সে কোন বনের হরিণ ছিল আমার মনে। জীবনের সঙ্গে নিবিড় যোগ ছিল বলেই রবীন্দ্রনাথ এমন অসামান্য এক সঙ্গীত রচয়িতা। সে কোন বনের হরিণ ছিল আমার মনে, সে কোন বনের হরিণ ছিল আমার মনে, কে তারে বাঁধলো অকারণে, সে কোন বনের হরিণ ছিল আমার মনে। গতির রাগের সে ছিল গান, আলো ছায়ার সে ছিল প্রাণ। গতির রাগের সে ছিল গান, আলো ছায়ার সে ছিল প্রাণ। আকাশকে সে চমকে দিত বনে, আকাশকে সে চমকে দিত বনে, কে তারে বাঁধলো অকারণে, সে কোন বনের হরিণ ছিল আমার বনে। সে কোন বনের হরিণ ছিল আমার মনে। মেঘলা দিনের আকুলতা বাজিয়ে যেত পায়ে, তমাল ছায়ে ছায়ে। মেঘলা দিনের আকুলতা বাজিয়ে যেত পায়ে, তমাল ছায়ে ছায়ে। ফাল্গুনে সে পিয়াল তলায়, কে জানিত কোথায় পলায়। ফাল্গুনে সে পিয়াল তলায়, কে জানিত কোথায় পলায়। দক্ষিণ হাওয়ার চঞ্চলতার শনে, দক্ষিণ হাওয়ার চঞ্চলতার শনে, কে তারে বাঁধলো অকারণে, সে কোন বনের হরিণ ছিল আমার মনে। সে কোন বনের হরিণ ছিল আমার মনে। তোমার কাছে চাইনি কিছু, জানাইনি মোর নাম। তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়াতলে। কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো বেলা যায়। কোন আলসে রইনু বসে কিসের ভাবনায়। পদধ্বনি শুনি নাই গো, কখন তুমি এলে। কইলে কথা ক্লান্ত কণ্ঠে, করুণ চক্ষু মেলে। তৃষাকাতর পান্থ আমি, শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে। মরমরিয়া কাঁপে পাতা, কোকিল কোথা ডাকে। বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে। যখন তুমি শুধালে নাম, পেলেন বড় লাজ। তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ। তোমায় দিতে পেরেছিলেম একটু তৃষার জল। এই কথাটি আমার মনে রহিল সম্বল। কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি, তেমনি কাঁপে নিমের পাতা। আমি বসেই থাকি, তেমনি কাঁপে নিমের পাতা। আমি বসেই থাকি। ইংরাজি
ড্রিঙ্ক টু মি অনলি উইথ দাইন আইজ একটি জনপ্রিয় পুরনো ইংরাজি গান। এই গানের সুর অবলম্বনে রবি ঠাকুর প্রেম ও প্রকৃতি পর্যায়ে কতবারও ভেবেছেন আপনা ভুলিয়া গানটি রচনা করেন। কতবার ভেবেছিল আপনা ভুলিয়া, তোমারও চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিল আপনা ভুলিয়া। চরণে ধরিয়া তব কহিব প্রকাশী, গোপনে তোমার সখা কত ভালোবাসি। চরণে ধরিয়া তব কহিব প্রকাশী, গোপনে তোমার সখা কত ভালোবাসি। ভেবেছিল কোথা তুমি স্বর্গের দেবতা, এমনে তোমারে কব ভুলাইল কথা। কতবার ভেবেছিল আপনা ভুলিয়া। ভেবেছিল মনে মনে দূরে দূরে থাকি, চির জন্ম সঙ্গপনে বুঝিব একাকী। ভেবেছিল মনে মনে দূরে দূরে থাকি, চির জন্ম সঙ্গপনে বুঝিব একাকী। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারি ছয়। আপনি আজিকে যবে শুধাইছ আসি, আপনি আজিকে যবে শুধাইছ আসি, কেমনে প্রকাশী কব কত ভালোবাসি। কতবার ভেবেছিল আপনা ভুলিয়া, তোমারও চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিল আপনা ভুলিয়া। আমি পথ ভোলা এক পথিকে এসেছি, সন্ধ্যা বেলার চামেলি গো সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিকে এসেছি।
আমি পথ ভোলা এক পথে এসেছি। ঘর ছাড়া এই পাগলটাকে এমন করে কে গো ডাকে? ঘর ছাড়া এই পাগলটাকে এমন করে কে গো ডাকে? করুণ গুঞ্জরি যখন বাজিয়ে বিনা বনের পথে বেড়াই সঞ্চরি। আমি তোমায় ডাক দিয়েছি উদাসী, আমি আমির মঞ্জরি। তোমায় চোখে দেখার আগে তোমার স্বপন চোখে লাগে, বেদন জাগে গো না চিনিতে ভালোবেসেছি। আমি পথ ভোলা এক পথে এসেছি। যখন ঘুরিয়ে বেলা চুকিয়ে খেলা তপ্ত ধুলার পথে যাব ঝরা ফুলের রথে, তখন সঙ্গ কে লবি? লব আমি মাধবী। যখন বিদায় বাঁশির সুরে সুরে শুকনো পাতা যাবে উড়ে, সঙ্গে কে রবি? আমি রব উদাস হব ওগো উদাসী, আমি তরুণ করবী। বসন্তের এই ললিত রাগে বিদায় ব্যথা লুকিয়ে জাগে, আগুন দিনে গো কাঁদন ভরা হাসি হেসেছি। আমি পথ ভোলা এক পথে এসেছি। সন্ধ্যা বেলার চামেলি গো সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথে এসেছি। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের মূল্যপ্রাপ্তি কবিতাটি আবৃত্তি করছি। অঘ্রাণে শীতের রাতে নিষ্ঠুর নিশির ঘাতে পদ্মগুলি গিয়াছে মরিয়া, সুদাস মালির ঘরে কাননের সরোবরে একটি ফুটেছে কি করিয়া? তুলি লয়ে বেচিবারে গেল সে প্রাসাদ দ্বারে, মাগিল রাজার দর্শন। হেনকালে হেরি ফুল আনন্দে পুলক কাকুল, পথিক কহিল একজন, অকালের পদ্ম তব আমি এটি কিনি লব, কত মূল্য লইবে ইহার? বুদ্ধ ভগবান আজ এসেছেন পুরো মাঝ, তার পায়ে দিব উপহার। মালি কহে এক মাসা স্বর্ণ পাবো মনে আশা, পথিক চাহিল তাহা দিতে। হেনকালে সমারোহে বহু পূজা অর্ঘ্য বহে, নৃপতি বাহিরে আচম্বিতে। রাজেন্দ্র প্রসেনজিৎ উচ্চারী মঙ্গল গীত, চলেছেন বুদ্ধ দর্শনে। হেরি অকালের ফুল শুধালেন কত মূল, কিনি দিব প্রভুর চরণে। মালি কহে হে রাজন, স্বর্ণমাসা দিতে পণ কিনেছেন এই মহাশয়। 10 মাসা দিব আমি, কহিলা ধরণীর স্বামী। 20 মাসা দিব পান্থ কয়, দোহে কহে দোহ কহ দোহ দোহ, হার নাহি মানে কেহ, মূল্য বেড়ে ওঠে ক্রমাগত। মালি ভাবে যার তরে এ দোহে বিবাদ করে, তারে দিলে আরো পাবো কত। কহিল সে করজোরে, দয়া করে ক্ষমা মোরে, এ ফুল বেচিতে নাহি মন। এ বলি ছুটিল সে, যেথা রয়েছেন বসে। বুদ্ধদেব বুঝিলি কানুন, বসেছেন পদ্মাসনে, প্রশান্ত প্রাশান্ত মনে। নিরঞ্জন আনন্দ মূরতি, দৃষ্টি হতে শান্তি ঝরে। সুফুরিছে অধর পরে, করুণার সুধা হাস্য জ্যোতি। সুদাস রহিল চাহি, নয়নের নিমেষ নাহি, মুখে তার বাক্য নাহি স্বরে। সহসা ভূতলে পড়ি, পদ্মটি রাখিল ধরি, প্রভুর চরণ পদ্ম পরে। বরশি অমৃত রাশি, বুদ্ধা শুধলেন হাসি। কহ বৎস কি তব প্রার্থনা,
ব্যাকুল সুদাস কহে, প্রভু আর কিছু নহে, চরণের ধুলি এক কণা। খ্রিস্টাব্দে গুরুদেব যখন তার স্ত্রী পুত্র কন্যাদের নিয়ে শিলাইদহে বাস করছিলেন, তখন তাদের সাথে অতিথি হয়েছিলেন মৃণালিনী দেবীর বান্ধবী ও সুগায়িকা অমলা দাস। তাদের দুজনের সখীসুলভ অন্তরঙ্গতা, বাক্যালাপ, আনন্দঘন পরিবেশটির যে চিত্র রবি ঠাকুরের গানে মূর্ত হয়ে ওঠে, তা হলো ওলসই ওলসই আমার ইচ্ছা করে তোদের মতো মনের কথা কই। ওলসই